নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমি আছি হচ্ছে চন্দ্রপুরা রেলওয়ে স্টেশনে। আর যারা আগের ভিডিওটা যারা দেখোনি তারা ওটা দেখে আসতে পারো। আমি এসেছিলাম হচ্ছে শক্তিপুঞ্জ এক্সপ্রেসে করে হাওড়া থেকে চন্দ্রপুরা। আর আমি এখন আছি হচ্ছে চন্দ্রপুরা স্টেশনের বাইরে যে একটা মানে খাবারের যে দোকান আছে ওখানে আমি আছি। আর এই হচ্ছে রাতের খাবার। বাট এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 7:10। আর আজকে আমরা জার্নি করবো হচ্ছে চন্দ্রপুরা থেকে হাওড়া অবধি বোকারো সিটি হাওড়া এক্সপ্রেসে। এই ট্রেনটা বোকারো থেকে ছাড়ে হচ্ছে ওই রাত্রি 7:30, আর হাওড়াটুকু হচ্ছে ভোরবেলা 4:32। আর আমরা চন্দ্রপুরা থেকে হাওড়া আমরা টোটাল ডিস্টেন্স কভার করবো 370 কিলোমিটার। এই ট্রেনটা একটু ঘুরে যায়। এই ট্রেনটা চন্দ্রপুরা থেকে ছেড়ে আদ্রা, বাঁকুড়া হয়ে মেদিনীপুর হয়ে খড়গপুর হয়ে হাওড়া। তো ঠিক আছে, তাহলে বেশি দেরি করবো না, খেয়ে নিয়ে আপনি যেতে হবে স্টেশনে, কারণ মোটামুটি টাইম হয়ে গেছে। আমাদের ট্রেন ঢুকবে 7:56 ঢুকবে চন্দ্রপুরাতে। তো তাহলে খেয়ে নিয়ে স্টেশনে যাই, তারপর কথা হচ্ছে। আর এই যে আমরা যে থালিটা নিয়েছি এটা হচ্ছে এগ থালি। এখানে 2 পিস এগ আছে, ভাত আছে, 2টো পাঁপড় আছে, একটা পেঁয়াজ আছে, ডাল আছে, আর এখানে একটা এটা কি ধনেপাতার চাটনি আছে, আর তরকারি আছে। 60 টাকা নিয়েছে। তো হয় একটা ছিল যে চন্দ্রপুরা স্টেশনের বাইরে কোনো খাবার দাবারের দোকান পাবো কিনা, যাই একটা পেট খাবার দাবারের দোকান খেয়ে নিয়ে এমনিতেও খিদে পেয়েছে, খেয়ে নিয়ে কথা হচ্ছে। তো আমি এখন আছি হচ্ছে চন্দ্রপুরা স্টেশনের বাইরে। যেমনটা বললাম, রাতের ডিনার এখনই করে নিলাম, কারণ আমাদের যাওয়ার সময় সিটটা পড়েছে হচ্ছে আমার একটা সাইড আপার পড়েছে, আর আমার মায়ের পড়েছে হচ্ছে মিডিল। তো ভাবলাম যে আবার খাবার দাবার নিয়ে যাব, আবার ক্যারি করবো, তো এখনই খেয়ে নিলাম। আর আমাদের ট্রেন হচ্ছে 7:56 বোকারো হাওড়া এক্সপ্রেস, যেটি বোকারো থেকে ছাড়ে সন্ধ্যে 7:30, আর হাওড়াটুকু হচ্ছে পরদিন 4:32 ভোরবেলা। আর এখানে টাইম হচ্ছে চন্দ্রপথে টাইম হচ্ছে রাত্রির 8টায়। আর আমি আজকে ট্রাভেল করছি হচ্ছে 3rd AC কোচে। আমার কোচ নাম্বার হচ্ছে B2। আর যাওয়ার সময় সেম কেস, একটা সাইড আপার একটা মিডিল। তো যাই হোক, যাওয়ার সময় তত ভিডিও করবো না, সুবিধা নেই, খুব কম কভারেজ করবো। আর ট্রেন এখনও ঢোকেনি, সবে তো ছাড়লো বোকারো থেকে, ট্রেন এবার ঢুকবে। আর চন্দ্রপুরা থেকে হাওড়া আমার ভাড়া পড়েছে বোকারো হাওড়া এক্সপ্রেসে 3rd ACতে 620 টাকা করে পার হেড। এতে আপনার স্লিপারও আছে, স্লিপারও ট্রাভেল করতে পারেন, জেনারেলও আছে, জেনারেলও ট্রাভেল করতে পারেন। বাট কত কী ফেয়ার আমি সেটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওটা দেখে নেবেন। আমি খালি এসির ভাড়াটা বললাম চন্দ্রপুরা থেকে হাওড়া অবধি। তো ঠিক আছে, তাহলে স্টেশনের ভেতর যাই, স্টেশনের ভেতরে গিয়ে কথা হচ্ছে। আর চন্দ্রপুরা স্টেশনের বাইরে কিন্তু খাবারের দোকানপাট আছে, ঠিক আছে? আপনারা চাইলে সব কিছু খাবার দাবার পেয়ে যাবেন, জলের বোতল থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে সব কিছু পাবেন আপনারা, সব কিছু। আমি তো অর্ডিনারি খেলাম, যেহেতু রাত্রিবেলা হয়ে গেছে, ভাই বেশি খাবো না। এমনিতেই ট্রেনে চা খেয়েছি, কফি খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, পেটটা এমনি ভালো না। ভাবলাম যে একটু একদম অল্প খেলাম, অর্ডিনারি খাবারই খেলাম। এছাড়া খাবারের দোকান প্রচুর আছে। তাহলে বেশি কথা না বলে স্টেশনের ভেতর যাই, তারপর কথা বলছি। हाँ कुछ भी देगा। ठीक है, तो हम आ जा रहे हैं।
8:45 আর 18014 বোকারো হাওড়া এক্সপ্রেসে আমি একবার ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমে যাওয়ার আগে এই হচ্ছে আমার সামনে আয়নাটা একটু নোংরা আছে। এখানে সোপ হোল্ডার আছে, এখানে ট্যাপ আছে, এখানে ডাস্টবিন, আর এখানে হচ্ছে বেসিন, আর এখানে হচ্ছে ডাস্টবিন, আর এই হচ্ছে ওয়াশরুম। এখানে ইন্ডিয়ান স্টাইলও আছে, ওয়েস্টার্ন স্টাইলও আছে। আগে আমি ইন্ডিয়ান স্টাইলে যাই। এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এখানে আয়না আছে, এখানে ট্যাপ আছে, জল পড়ছে, এখানে সোপ হোল্ডার, সোপ আছে দেখছি, হ্যাঁ সোপ আছে, এখানে ডাস্টবিন আছে, আর এখানে জামা কাপড় ঝোলানো একটা হ্যাঙ্গার টাইপের আছে, আর এখানে ধরে বসার একটা ইয়ে আছে। এখানে ফ্যান আছে। ফ্যান কিন্তু আপনারা মানে এখনকার যেসব ট্রেন এলএচবি হচ্ছে সেসবে কিন্তু কোনো ফ্যান নেই, এটাতে আপনারা মানে আইসিএফ কোচে আপনারা ফ্যান পাবেন। আর এখানে আপনার লকিং সিস্টেম আছে। এখানে এমনি নর্মাল একটা লক আছে, আর এই একটা লক আছে, আর এখানে হ্যাঙ্গার আছে, আর এটা হচ্ছে ফ্ল্যাশ। আর এখানে মগ ফগ আছে। তো এবার দেখে নেওয়া যাক ওয়েস্টার্ন স্টাইল। তো এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল। সরি, ওটা ওয়েস্টার্ন স্টাইল না, দুটো ইন্ডিয়ান স্টাইলই আছে। আসলে ব্যাপারটা হচ্ছে আইসিএফ করছে, আমি দেখেছি মানে ওয়েস্টার্ন স্টাইল সেরকম থাকে না, ঠিক আছে, ইন্ডিয়ান স্টাইলই থাকে দুটো। তো আমি দুটোই দেখালাম, ইন্ডিয়ান স্টাইল সেম। আর আমাদের ট্রেন 9:05 ঢুকবে হচ্ছে মজুরি জংশন, তো ওটাই আমি আপনাদেরকে কভার করে দেখাবো। আর রাত্রিবেলা 10টায় আসবে হচ্ছে আদ্রা জংশন, আর 2:25 আসবে হচ্ছে খড়গপুর জংশন। তো এইগুলো আমি কভার করে আমি দেখাবো। বাকি মাঝখানে যা সেশন পড়বে সেগুলো কিন্তু আমি দেখাবো না, ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড আছি। কারণ এর আগের ভিডিওটায় যারা দেখেছো তারা সবাই জানো আমি শক্তিপুঞ্জ এক্সপ্রেসে করে আমি এসেছিলাম হচ্ছে চন্দ্রপুরা, আর চন্দ্রপুরা থেকে আমি ফিরছি হচ্ছে বোকারো হাওড়া এক্সপ্রেসে। তো বেশি কিছু কভার করবো না। যখন আমি ভাবলাম যখন যাচ্ছি হাওড়ার দিকে, তখন ভাবলাম একটা ভিডিও বানিয়ে তোমাদের জন্য। তাহলে দেখা হচ্ছে বজুটি। क्या कर रहे हैं, वीडियो ले रहे हैं क्या? हाँ ये कैसा यंत्र है, कैमरा ये है? कैमरा है, कैमरा वो जो एक्शन कैमरा होता है ना स्मॉल, वो वाला कैमरा। आप रेल स्टाफ हैं क्या? नहीं नहीं, तब आपको ले रहे हैं, आरपीएफ पकड़ा लेगा, हटा लीजिए, इसका होता है ना। তো ঘড়িতে সময় এখন 9:05, আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি হচ্ছে বজুরি জংশনে। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল 9টায়, কিন্তু ট্রেন ঢুকেছে 9:05, মানে ওই 5 মিনিট লেটে আমাদের ট্রেন ঢুকেছে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা। আর চন্দ্রপুরা থেকে বজুরিহি আমরা 38 কিলোমিটার জার্নি কভার করলাম। আর 38 কিলোমিটার কভার করলাম। আর যেহেতু এটা জংশন, এখান থেকে কিন্তু একটা লাইন এখান থেকে আলাদা হয়। এখান থেকে গোমো যাওয়ার যে লাইনটা, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো যাওয়ার যে লাইনটা, ওটা কিন্তু এখান থেকেই আলাদা হয়েছে। তাহলে ঠিক আছে, তাহলে ট্রেন ছাড়ুক, তারপর কথা হচ্ছে।
ছেড়ে বেরোচ্ছি। আর হচ্ছে বজুদি স্টেশন, ডিপার্ট করছে আমাদের ট্রেন। আর আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে আদ্রা। আদ্রাতে আমাদের টাইম হচ্ছে রাত্রি 10টায়। তো আদ্রাতে গিয়েই কথা হবে। हावड़ा पुरुलिया सुपरफास्ट एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म नंबर 1 पर आएगी। যাত্রীগণ অনুগ্রহপূর্বক ধ্যান দিন। গাড়ি সংখ্যা 12827 হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসুন। আমরা এখন চলে এসেছি হচ্ছে আদ্রাতে, আদ্রা জংশনে। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল 10টায়, ট্রেন ঢুকেছে হচ্ছে 10টা 5-এ। আর এখানে আমাদের ট্রেনে অনেকক্ষণ স্টপেজ আছে, মোটামুটি 20 থেকে 25 মিনিটের স্টপেজ আছে। আর এখানে আমাদের ট্রেনে এতক্ষণ স্টপেজ থাকার কারণটা হচ্ছে এখানে আমি যে ট্রেনটা আছি সেটা হচ্ছে বোকারো স্টিল সিটি হাওড়া এক্সপ্রেস। আর আরেকটা আছে হচ্ছে হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। সেটা হাওড়া থেকে যখন ছাড়ে হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসটা, সেটা এই যে রেকটা আর যেটা হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, দুটো ট্রেন একসঙ্গে মার্চ হয়ে আসে হচ্ছে আদ্রাতে। আদ্রাতে এসে কিছু কোচ চলে যায় হচ্ছে বোকারো স্টিল সিটি, বোকারোর দিকে। আর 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 কিছু কোচ চলে যায় হচ্ছে চক্রধরপুরের দিকে। তো সেটা যখন ডাউনে যখন গাড়িটা যখন ফেরে, যেমন আমরা যখন ডাউনে যেমন ফিরছি বোকারো হাওড়া এক্সপ্রেসে, এই কোচটা আর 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 চক্রধরপুর হাওড়া এক্সপ্রেসের কোচগুলো একসঙ্গে মার্চ হয়ে আদ্রা থেকে ছাড়ে। তো সেই জন্য এখানে আমাদের ট্রেনে মোটামুটি 20 থেকে 25 মিনিটের স্টপেজ আছে। আর আদ্রার সম্বন্ধে তো আলাদা করে কিছু বলার নেই, কারণ আদ্রা হচ্ছে ডিভিশন প্লাস জংশন। এখান থেকেই কিন্তু পুরুলিয়া যাওয়ার যে লাইনটা কিন্তু এখান থেকে কিন্তু আলাদা হবে। তো ঠিক আছে, তাহলে ট্রেন ছাড়ুক, তারপর কথা বলা। এখানে বেশি ঠান্ডাও নেই, মানে আমাদের কলকাতাতে তো এখন গরম পড়ে গেছে। আর এখানে মোটামুটি ঠান্ডা আছে আর কি, বাট ঠান্ডা পেয়েছিলাম হচ্ছে আমি চন্দ্রপুরাতে। আর আসার সময় ধানবাদে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, তাহলে ট্রেন ছাড়ুক, তারপর কথা হবে। May have your attention please. Train number 1803 Howrah Adra Express will arrive shortly on platform number 5. তো ঘড়িতে সময় এখন 11:55। আমরা ঢুকেছিলাম হচ্ছে আদ্রাতে 9:05। মানে প্রায় 12টা বাজে। আমরা 2 ঘন্টার উপর আমরা আদ্রা স্টেশনেই দাঁড়িয়ে আছি। মানে হাওড়ার চক্রধরপুর হাওড়া যে এক্সপ্রেসটা, ওটা আসতে একটু লেট করেছে। যেটা আপনাদেরকে বললাম যে এখান থেকে মানে আমাদের ট্রেন আর চক্রধরপুর হাওড়া এক্সপ্রেস দুটো ট্রেন একসঙ্গে মার্চ হয়ে আদ্রা থেকে ছাড়ে। আমাদেরটা তো অন টাইম চলে এসছে, বাট ওটা আসতে লেট করেছে। তো ওটা এখন জোড়া লেগে গেছে। ট্রেন মোটামুটি 5-10 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। এদিকে কালকে টাইম দেখাচ্ছে নাকি 4:30 ঢুকবে, জানি না কখন ঢুকবে। যাই হোক, মোটমাট আদ্রা স্টেশনটা ছাড়বে, আমি ডিপার্টিংটা তুলে শুয়ে পড়বো। আর শরীরে সিরিয়াসলি আর কিচ্ছু নেই, এতটাই শরীরটা। তো যাই হোক, যদি পরের দিন ঘুম ভাঙে খড়গপুরে, তাহলে খড়গপুর কভারেজ করবো, নইলে একদম দেখা হবে হচ্ছে হাওড়াতে গিয়ে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে ডিপার্চারে, আদ্রা ডিপার্চারে।
ঘড়িতে সময় এখন ডট 12টা, আর আমাদের ট্রেন ছেড়ে বেরোচ্ছে হচ্ছে আদ্রা স্টেশন কালকে 4:30 টাইম, কিন্তু দেখা যাক কখন ঢোকে। আর অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়েছে, অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টার ওপর ট্রেন দাঁড়িয়েছে। এই এখন আদ্রা স্টেশন এখন ডিপার্ট করছে। ওইদিকে কি একটা এক্সপ্রেস ট্রেন ঢুকলো, যাই হোক কোনো ইন্টারসিটি হবে হয়তো, আই থিঙ্ক। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো। তোমাদেরকে যেটা বললাম, আমার মানে মাঝখানে মোবাইলটা চুরি হয়ে গেছে, চুরি হয়ে অনেক জার্নি ভিডিও উড়ে গেছে, অনেক জার্নি ভিডিও। যাই হোক এখন হয়তো একটু ভিডিও কমই আসবে, বাট চেষ্টা করছি ভিডিও মোটামুটি মানে দেওয়ার, মানে মেনটেন করার রেগুলারিটি চ্যানেলে। আর তাহলে দেখা হচ্ছে কালকে হাওড়াতে। এখন আমি ঘুমিয়ে পড়ছি, শরীরে আর কিছু নেই। আর শক্তিপুঞ্জের জার্নিটা যারা দেখোনি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তারা দেখে নাও। ওটা আমি হাওড়া থেকে চন্দ্রপুর অবধি করেছিলাম। তো ঠিক আছে, ট্রেন তো এখন আমাদের ছেড়ে দিয়েছে আদ্রা স্টেশন থেকে। নেক্সট স্টপেজ অনেকগুলো আছে, মেদিনীপুর, বাঁকুড়া, খড়গপুর। কিছু কভার করবো না, যদি ঘুম ভাঙে কভার করবো খড়গপুরে, আর যদি ঘুম না ভাঙে তাহলে দেখা হবে হচ্ছে হাওড়া থেকে। তাহলে টাটা, গুড নাইট। তো ফাইনালি আমরা এখন হাওড়া ঢুকে গেছি, আর ঘড়িতে সময় এখন 5:30। আমি মানে হাওড়া ঢুকে গেছি, আর মানে যা ঘুম এসছে, ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু ছিল না শরীরে। যাই হোক, এই হচ্ছে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম, আর এই নামবো ট্রেন থেকে। তাহলে ট্রেন থেকে নেমে কথা বলছি। তো ফাইনালি আমরা এখন হাওড়া এসে গেছি, আর এখন ঘড়িতে সময় হচ্ছে 5:40। আর কালকে আদ্রা স্টেশন ছাড়ার পর মানে ঘুমিয়ে পড়েছিলাম। আদ্রা চেয়েছিল কালকে রাত্রি 12:05, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ডট 5:53। মানে শরীরে আর কিছু দেয়নি। যাই হোক, হাওড়া স্টেশনে আমাদের ট্রেন 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই হচ্ছে আমাদের ট্রেন। আর এখন বাড়ি যাব, এখন হাওড়ার ওল্ড কমপ্লেক্সে গিয়ে লোকাল ট্রেন ধরবো। যাই হোক, আর জার্নি এক্সপিরিয়েন্স খুব ভালোই হয়েছে। অনেক দিন পর আবার আইসিএফের থার্ড এসিতে আবার ট্রাভেল করলাম। আর যাই হোক, তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে জানিও। লাইকটা করো। আর এই ভিডিওটা আমি আমার নতুন চ্যানেলে ছাড়বো। তাহলে দেখা হচ্ছে নতুন আবার একটা ট্রেন জার্নিতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। তাহলে টাটা।